নমস্কার বন্ধুরা, আবার একটু গল্প করি আপনাদের সঙ্গে। এইবার আমরা ইভিনিং হলো, ফার্স্ট নাইট হলো, মিড নাইট হলো, লাস্ট নাইট নিই। লাস্ট নাইট বলতে কটার সময় বলেছিলাম? 2টো থেকে 4টে। 2টো থেকে 4টের মধ্যে আমরা অনেক ওষুধ আছে, অসংখ্য ওষুধ আছে। তার মধ্যে একটু একটু করে আগায় আমরা 4টে মেডিসিন নিয়েছিলাম। 4টে মেডিসিন কী কী নিয়েছিলাম? কুপ্রামেট, অ্যামোনকার, কেলিবাই আর কেলিকার্ব। 4টে মেডিসিন নিয়েছিলাম। আগে কেলিকার্ব সম্বন্ধে বলে নিই। কেলিকার্ব সম্বন্ধে বলতে গেলে আগেই বলতে হবে কেলিকার্বের 2টো থেকে 4টের সময় কাশি বাড়ুক, জ্বর বাড়ুক, কোমরে ব্যথা বাড়ুক, শ্বাসকষ্ট বাড়ুক, সব একই রকম সিমটম হয়। অনেকে বলে তাহলে কাশির জন্য হলে কোমর ব্যথার জন্য আলাদা, শ্বাসকষ্টের জন্য আলাদা। না, সবই একই সিমটম। 2টো থেকে 4টেই বাড়বে। কেলিকার্বের প্রধান প্রধান তিনটে লক্ষণ আছে। কি কি? কোমরে ব্যথা, দুর্বলতা আর সোয়েট। তাহলে কি? কোমরে ব্যথা, খুব দুর্বল, আর কি ঘাম হয় ম্যাডাম, কি ঘাম হচ্ছে, এই হচ্ছে সমস্যা কেলিকার্বের। এরপরে অনেক কিছুই আছে। তাহলে কি কি বলবে ম্যাডাম? কাশি হচ্ছে, কাশির সঙ্গে কি কোমরে ব্যথা হচ্ছে, আর এত দুর্বল লাগে, আর কি ঘাম না হচ্ছে। আর একটা কেলিকার্বের যে কাশিটা এটা নেই, শ্বাসকষ্ট, কিন্তু কাশির ক্ষেত্রে একটুখানি একটু সামনের দিকে ফরওয়ার্ড হয়ে একটু এরকম দোল খুলবে। দোল খেলে কেলিকার্বের শ্বাসকষ্ট, কাশি সব কিছু রিলিফ থাকবে। কেলিকার্ব হয়ে গেল। এবার হচ্ছে কেলিবাই। কেলিবাই কী হলো? কেলিবাইয়ের হবে সেই 2টো থেকে 4টে অবধি কাশি হবে। কাশির সঙ্গে কি হবে? যখন কাশবে আপনি জিভটা যখন দেখবেন, একটা এই জিভের সঙ্গে লালার সঙ্গে থুতুটা সুতোর মতন হয়ে যাবে। স্পুটাম বা থু করে একটু ফেলতে যাবে, মিউকাসটা বেরিয়ে একটু ঝুলে থাকবে। এই হচ্ছে কেলিবাইয়ের মেন সিমটম। আর একটা ব্যাপার হচ্ছে কেলিবাইয়ের শিফটিং নেচার, যেহেতু পেনগুলো বুকে খুব ব্যথা হয়। কাশলে একটু সবারই তো বুকে ব্যথা, নর্মাল ব্যাপার। বুকে একটা ব্যথা হবে, যে বুকে করে কন্টিনিউ যদি কাশে কেউ, বুকে তো এমনি নর্মালি ব্যথা তো হবেই সবার, না? তা ওনারও সেই কেলিকার্বেরও বুকে ব্যথা, কিন্তু সিঙ্গল একটা স্পট দেখাবে, যেমন হাতের টিপ অফ দ্য ফিঙ্গার, এইভাবে। আর কী হবে? ব্যথাটা কী করবে? একবার এদিকে আসছে, একবার এদিকে আসছে, একবার এদিকে আসছে, একবার এদিকে আসছে। কেলিবাই। এইবার হচ্ছে অ্যামোনকার্বের কী বলেছিলাম? সেই লাস্ট নাইট 2টো থেকে 4টে নাক। আমি অ্যামোনকার্বের অনেক পেশেন্ট দেখেছি, লাস্ট নাইটে যদি নাক বন্ধ থাকে, প্রথম রাতে হচ্ছে হিপারসাল্ভ, লাস্ট মানে 2টো থেকে 4টে অবধি যদি হয় নাক বন্ধ, অ্যামোনকার্ব। এইগুলো কিন্তু টাইম মেনটেনেন্স করতে হবে। অ্যামোনকার্বের লাস্টের দিকে না হলে যখন তখন দেওয়া যাবে না, কিন্তু হিপারসালফার কিন্তু আপনি লাস্টের দিকে যখন তখন দিতে পারেন। হিপারসালফার প্রথমে আসলে সকালে আসলে দেওয়া যায়, নাক বন্ধ হয়ে আছে, ঘর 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 করে আওয়াজ হচ্ছে, গলায় ব্যথা হচ্ছে, স্টিচিং পেন। হিপারসালফার সব জায়গায় ইউজ করা যায়, কিন্তু অ্যামোনকার্বটা সময়ের ব্যাপার থাকবে, অ্যাগ্রাভেশনের টাইমটা থাকবে। 2টো থেকে 4টে নাক বন্ধ থাকবে, গলাটা খুসখুসে কাশি থাকবে, তাহলে আপনি অ্যামোনকার্বটা দিতে পারবেন। এটা হয়ে গেল। এইবার হচ্ছে কুপ্রামেট, যেটা থেকে কুপ্রামেটের 2টো থেকে 4টের মধ্যে কাশি হবে। কাশিটা কী হবে? ঠান্ডা জলে রিলিফ হবে। এইবার হচ্ছে কথা হচ্ছে আমাদের ঠান্ডা জলে আরও অনেক রিলিফ আছে। কোষ্টিকাম আছে, আমরা পেয়েছিলাম ফসফরাস, পালসেটিলা, কোষ্টিকাম, কুপ্রামেট। এই 4টের মধ্যে সবাই চাইছে যে আমাদের কাশি হবে, কিন্তু আমার ঠান্ডা জলে রিলিফ হবে। এবার 4টেকে আমরা কী করে ভাগ করব? এবার বন্ধু আমরা আলাদা করে দিই। পালসেটিলা আর ফসফরাস এরা একটু কাজ করতে কম ভালোবাসে। আপনি যদি আমাদের মহান কেন্টের রেপার্টরিতে যান, 95 মানে 95 পাতায় যাবেন, দেখবেন ফসফরাস আছে 1ম গ্রেডে, পালসেটিলা আছে 2nd গ্রেডে। এরা একটু কাজ করতে কম পছন্দ করে। তা এরা দুজনে মিলে ভাবলো আমরা তো কাজ করতে কম ভালোবাসি, তাহলে একটা কাজ করি, আমরা সন্ধ্যার সময় নিয়ে নিই, ওরা যা পারে করুক গিয়ে। তখন বলো ঠিক আছে, তাহলে দুজনের মধ্যে কীভাবে ভাগ হলো?
পালসিটা বললো তাহলে আমি একটু ঠান্ডা ঠান্ডা থাকি, মাইল্ডনেস থাকি, তুমি একটু রাগ ইরিটেবল থাকো। বল ঠিক আছে। তাহলে এরা কী করলো, তাহলে সন্ধ্যার সময় নিয়ে নিল ফসফরাস জল বেশি খাবে আর পালসিটা জল কম খাবে, কিন্তু দুজনের ফ্রিজের খাওয়ার হিস্ট্রি থাকবে। ইভিনিং হয়ে গেল। এইবার কোষ্টিকাম আর আপনার কুপ্রামেট। কুপ্রামেট বলছে তাহলে ঠিক আছে কোষ্টিকাম, তুমি তো ঠান্ডা জল খেলে কাশি কমছে, তাহলে একটা কাজ করো, আমি একটু তাহলে আমার অত তোমার মতন অত দরকার নেই আমার, আমি একটা টাইম করি 2 থেকে 4টে আমি নিয়ে নিচ্ছি, তাহলে আমার ঠান্ডা জলে রিলিফ হচ্ছে। কুপ্রামেট। আর একটা কুপ্রামেটের একটা কাশির ধমকটা 3বার হবে, বইয়ে লেখা আছে। আমি কুপ্রামেটে দিতে পারিনি সেভাবে, ঠান্ডা জলের রিলিফ আমি খুব দিই। কাশি ধমক 3বার করে কাশির ধমক হয়। আর কোষ্টিকামে সেটা নেই, কোষ্টিকামে ঠান্ডা জলে রিলিফ হচ্ছে, কিন্তু কোষ্টিকামের কী সমস্যা হচ্ছে, সন্ধ্যার সময় বাড়ে বা ঘুম থেকে উঠলেও কাশিটা হয়, ঠান্ডা জলে রিলিফ হচ্ছে। কিন্তু কোষ্টিকাম একটা ব্যাপার, সোরনেস থাকে, ভীষণ গলায় ব্যথা থাকে, সেন্সিটিভনেস থাকে, ভীষণ থাকে, গলায় খুব ব্যথা থাকে। তবে হ্যাঁ, গলায় ব্যথা, এবার একটা কথা আছে, কোষ্টিকামে গলায় ব্যথা শুধু না, সারা শরীরেই সোরনেস একটা ভাব থাকে। কোষ্টিকাম হয়ে গেল, কুপ্রামেট হয়ে গেলো, ঠান্ডা জলে রিলিফ হচ্ছে। এইবার মর্নিংয়ের দিকে চলে যাচ্ছি। মর্নিং তাহলে 2 থেকে 4টে হয়ে গেলো। এবার 4টে থেকে আমরা 5-6টা অবধি দিয়ে নিই ন্যাকটাম সাল্প। ন্যাকটাম সাল্প দুর্দান্ত কাজ করে 4টে থেকে 6টার মধ্যে যদি কাশি, যদি অনেকে বলে 3টে থেকে কাশি হচ্ছে, 3টে করা যায়, 4টে-5টা অবধি কাশি, জল পিপাসা বেশি থাকে। আচ্ছা, জিভটা কেমন, যেহেতু ন্যাকটাম সাল্পটা লিভারের মেডিসিন, লিভারের ক্ষেত্রে ভালো কাজ করে ন্যাকটাম সাল্প। জিভটা থাকলে যেমন পিত্ত কালারটা কেমন হয় আমরা দেখি সাধারণত গ্রিন টাইপ, তো জিভটা গেলে গ্রে বা ইয়েলো কোটের থাকবে। এমনকি মিউকাস, নাক দিয়ে যে সর্দিটা বেরোবে বা কফটা বেরোবে, সেটাও কী হবে, একটু হলুদ টাইপের হবে বা সবুজ টাইপের হবে। আর কি হবে, জল পিপাসা বেশি থাকবে। যেহেতু লিভারের উপর কাজ করে, একটু বমি ভাব থাকবে, একটু জ্বালা থাকবে। ন্যাকটাম সাল্প সাধারণত চিলি পেশেন্ট, কিন্তু আমার কাছে আমি প্র্যাকটিস লাইফে দেখেছি, এসেই বলে একটু ফ্যান চালাবেন ম্যাডাম, গরম লাগে, সর্দি কাশি জ্বরের ওটা গরমটা একটু বেশি লাগে। আর বৃষ্টিতে ভেজা একটা ব্যাপার থাকবে, ন্যাকটাম সাল্পের একটা দারুণ দুর্দান্ত কাজ। বৃষ্টিতে ভিজলে বা সান বেশি করলে বা ড্যাম্প ওয়েদারে, ঘরটা বেশ ড্যাম ছিল, কোথাও ঘুরতে গেছে, গিয়ে শুয়েছে, তারপর ঠান্ডা লেগেছে, ন্যাকটাম সাল্পের কাজ করে। আর একটা ভীষণ দুর্দান্ত কাজ করে, যেটা নাকি আমি মর্নিং বলতে 4টে থেকে 5টার মধ্যে, সেটা হচ্ছে নাক্সভুম। নাক্সভুমটা কী হয়, নাক্সভুমটা মাঝরাতের পর থেকে আরম্ভ হয়ে ভোর অবধি চললে কাশি হয়। এটা সাধারণত গ্যাস্ট্রিক অরিজিন বলতে কী বোঝায়, যেমন ছাত্রছাত্রীরা অনিয়ম মানে খাওয়া দাওয়া ঠিক রাখতে পারে না, রাত জেগে পড়াশোনা করে, একটা ব্যাপার থাকে। অনেক আছে তার জন্য নয়, এমনি ইরেগুলার লাইফ, ঠিক মতন খায় না, অনেকে নেশা করে, খাওয়া দাওয়া ঠিক মতন করে, তাদের ক্ষেত্রে নাক্সভুমটা ভীষণ ভালো কাজ করে। নাক্সভুমের একটা কাশি আছে, যে বললাম শেষ রাতের দিকে কাশিটা বেশি হয়। নাক্সভুমের একটা খুব আনকমন পিকুলার সিম্পটম আমি অনেক বাচ্চাদের দিয়েছি, বড়দের দিয়েছি। বলবে কি ম্যাডাম, সকালের দিকে আমার নাক দিয়ে জল পড়ছে, কিন্তু রাত্রিবেলা হলে নাকটা ড্রাই হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। আনকমন পিকুলার আমি ভীষণ দিই। কিন্তু নাক্সভুমের আর একটা বিশাল একটা প্রমিনেন্ট সিম্পটম, ইনএফেকচুয়াল আর্জিং, বারবার করে পায়খানা পাচ্ছে, বাথরুম পাচ্ছে, কিন্তু যাচ্ছে একটুখানি হচ্ছে আবার চলে আসছে। তাহলে বোঝাতে পারলাম শেষ রাত্রে বাড়ে। আর বেশি যে ভিডিওটা বড় করছি না। তাহলে কি হলো, লাস্ট নাইটে কী বললাম, কেলিকার্ভ, কেলিবাই, কুপ্রামেট, অ্যামুনকার্ভ। আর মর্নিংয়ে কী বললাম, মর্নিংয়ে বললাম হচ্ছে নাক্সভুম আর ন্যাকটাম সাল্প। ঠিক আছে, আপাতত কাশি থাক, রেখে দিলাম। গুড নাইট।